বন্ধুরা, আজকে সকালবেলায় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তার জন্যে আমরা দানাগুলো ভালোভাবে থিয়ে দিছি যাতে বৃষ্টির পানিগুলো লেগে নষ্ট না হয়। আর পেপারের সাথে পানি যদি কিছু লাগে, আপনারা দেখছেন অল্প স্বল্প কিছু আছে, এরকম থাকলে কিছু হবে না। যদি অতিরিক্ত পানি আসার সম্ভাবনা হয়, যেমন হেঁচা টেঁচা থাকলে যদি আসে, পানির ঝরিটা স্পিডে যদি আসে, তাহলে কিছু একটা ক্ষতি হতে পারে। তার জন্যে আপনারা ইউজ করবেন যেটা পর্দা আছে, আমরা পর্দা ইউজ করি কাপড়ের, যেটা শাড়ি কাপড়, এটা ইউজ করে দেই। এইরকম কাপড়, এটা ধরেন এইভাবে একদম আটকে দিলেন, বাস পুরা পারফেক্ট। এইভাবে ধরেন ঝড়ি তুফানের দিনে এইভাবে আটকে দিলেন, দানাটা যাতে নষ্ট না হয় বা ছানাগুলো যাতে নষ্ট না হয়, এইভাবে আটকে দিলেন। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন তো বৃষ্টির টাইমে কিভাবে ম্যানেজমেন্ট করতে হয়। তো আজকে কিছুটা বৃষ্টি বেড়ে চলেছে, সকাল থেকে মনে হচ্ছে আজকে ওয়েদারটা এরমই থাকবে। আজকে রোদ ওঠার সম্ভাবনা নাই, মানে আকাশটা অনেক ঢেকেছে মেঘ দিয়ে। তো বন্ধুরা, আপনারা ফার্মটা যদি ভালো রাখতে চান, ম্যানেজমেন্টটা তো করতেই হবে। অল্পখানি পরিশ্রম করুন, ভালো রেজাল্ট পাবেন। তো গাইস, ফলো অ্যান্ড কমেন্ট অ্যান্ড শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব মি। চলো, বাই বাই।